আমি ২৭ নম্বর মাখন বড়াল লেনের বাড়ির মেজবউ মৃণাল। কেবলমাত্র রূপের জোরে বাংলাদেশের অজপাড়াগা থেকে এ বাড়ির বউ হয়ে এসেছিলাম। রূপের সঙ্গে বুদ্ধিও বড় বেশি ছিল বলে বাড়ির কর্তারা আমাকে বিশেষ পছন্দ করতেন না, তবে সমীহ করতেন। একটি সন্তান হয়েছিল আমার, আবার কোল খালি করে চলেও গেল সে। এমন করেই দিন কাটছিল আমার। এমন সময় এ বাড়িতে এলো বিন্দু। বিন্দু আমার বড় যার ছোট বোন। বড় অসুন্দর ছিল সে। কর্তারা ভাবলেন কি আপদ, আর লজ্জায় দুঃখে অপমানে বড়জা তার বোনকে দাসীর কাজ করাতে লাগলেন। খাওয়া পড়ার এমন মোটা বন্দোবস্ত হলো যে আমারই লজ্জা করতে লাগলো। আমি বিন্দুকে কাছে টেনে নিলাম, গয়না কাপড়ে সাজিয়ে। বড়জা মনে মনে খুশি হলেন, মুখে রাগ দেখালেন। আর বিন্দু স্নেহাশ্রয় পেয়ে সে এমন ভাবে আমাকে ভালোবেসে ফেলল যে আমার ভয় করতে লাগলো। আপদ বিদায় করার জন্য কর্তারা উঠে পড়ে লাগলেন। বিন্দুর বিয়ে ঠিক হলো। শুনলাম ওর শ্বশুর বাড়ির রীতি, সেখানে নিয়ে গিয়েই বিন্দুর বিয়ে হবে। দুদিন পরে পালিয়ে এলো বিন্দু। ওর স্বামী পাগল। শ্বশুর বাড়ির লোকেরা লুকিয়ে বিয়ে দিয়েছে। আমি শুনে স্তম্ভিত। ওকে আমার কাছেই রাখতে চেয়েছিলাম, কিন্তু কর্তাদের প্রবল আপত্তি, থানা পুলিশের ভয়। তাই বিন্দুকে জোর করে ফেরত পাঠানো হলো ওর শ্বশুর বাড়ির লোকজনের সঙ্গে। এই সময় কর্তাদের খুড়িমা এলেন কলকাতায়, শ্রীক্ষেত্রে যাবেন তীর্থ করতে। আমি তাঁর সঙ্গে যেতে চাইলে কর্তারা এক কথায় রাজি হলেন। আমি কলকাতায় থাকলে আবার কি করে বসি, তাই আমি ধরলুম আমার ভাই শরৎকে। শরৎ কলকাতার মেসে থেকে কলেজে পড়ত। শরৎ স্বদেশী করত বলে এ বাড়িতে তাকে কেউ পছন্দ করত না। আমি শরৎকে বললুম যেমন করে হোক বিন্দুকে এনে আমার সঙ্গে পুরীর গাড়িতে তুলে দিতে। শরৎ তা পারত, কিন্তু পারল না। বিন্দু আগুনে পড়ে আত্মহত্যা করেছে। শুনল মরার আগে আমাকে একটা চিঠি লিখে গিয়েছিল। তার শ্বশুরবাড়ির লোকেরা সেটা নষ্ট করে ফেলেছে। শ্রীক্ষেত্রে এসে আমার চোখের পর্দা সরে গেল। সামনে নীল সমুদ্র, মাথার ওপরে আষাঢ়ের মেঘপুঞ্জ। মনে হলো ভগবান বিন্দুকে ত্যাগ করেননি। আমি দেখলুম, বুঝলুম, জানলুম সংসারের মাঝখানে মেয়ে মানুষের পরিচয়টা কি। বিন্দু তার আপন মৃত্যু দিয়ে আমার আবরণ খানা ছিন্ন করে দিয়ে গেল। আজ বাইরে এসে দেখি আমার গৌরব রাখবার জায়গা নেই। আমিও বাঁচব, আমিও বাঁচলুম। আর তোমাদের মেজবউ মৃণাল কোনো দিন মাখন বড়াল লেনের বাড়িতে ফিরবে না, কোনো দিনও না। আমি নতুন করে বাঁচতে শিখলুম, মৃণাল বাঁচতে শিখেছে। আমার মুক্তি আলো আলো এই আকাশে, আমার মুক্তি আলো আলো, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে এই আকাশে, আমার মুক্তি আলো আলো এই আকাশে, আমার মুক্তি আলো